আপনি কি জানেন আপনার কিচেনে থাকা ১ চামচ খাঁটি মধু অনেক কাশির ওষুধের থেকে ভালো কাজ করতে পারে? চলুন দেখি কিভাবে করা যায়। ঘন ঘন কাশি বা গলা খুসখুস ১ চামচ কাঁচা মধু, সামান্য আদা কুচিয়ে একটু লেবুর রস মিশিয়ে খেয়ে নিন। গবেষণায় দেখা গেছে মধু কাশি সিরাপের থেকেও দ্রুত গলার অস্বস্তি কমায়, ভালো ঘুমোতে সাহায্য করে। তবে মনে রাখবেন, ১ বছর কম বয়সীদের কখনো মধু দেবেন না। রান্নার সময় হাত পুড়ে গেলে বা ছোটোখাটো কেটে গেলে মধুর অ্যান্টিব্যাকটেরিয়াল, অ্যান্টি ইনফ্ল্যামেটরি গুণ যে কতটা সেটা বুঝতে পারবেন। ইনফেকশন ছড়াবে না, জাস্ট পাতলা একটা লেয়ার লাগিয়ে রাখুন। তবে শর্ত একটাই, মধুটা হতে হবে একদম এবং খাঁটি মধু।